ফাইনালি গেছে আমাদের গেমের ভিতরে এড হয়ে গেছে নতুন ট্রান্সফরমার রোবট বয়। দেখতে পাচ্ছ গেছে আমি কিন্তু ফাইনালি ট্রান্সফরমার রোবট বয় এড করে ফেলছি আমার গেমের ভিতর। শুধু এটা এড করিনি গেছে, আমি এটা দিয়ে গেম প্লেও করতেছি এবং আজকে আমি তোমাদের এই রোবট বয়ের চিট কোড দেবো বা এই ট্রান্সফরমার রোবটের চিট কোড দিয়ে দেবো। এবং গেছে আমি গেমের ভিতরে এড করে ফেলছি নতুন 𝗟𝗶𝗰𝗸 যেটা চিট কোড আজকে তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। আমি গেমের ভিতরে এড করে ফেলছি এই নতুন ইলেকট্রিক ড্রাগন যেটা চিট কোড আজকে তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। তো গাইস আজকের ভিডিওটা হতে যাচ্ছে ধামাকাদার। তোমরা যা এখনো ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করে থাকছো তারা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং গত ভিডিওর শাউট আউট পেয়ে যাচ্ছি এই দুজন, তোমরা তাকে অবশ্যই শাউট আউটে আসবা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তাদের চ্যানেলের লিংক দেওয়া আছে। তোমরা যদি এভাবে শাউট আউট পেতে চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করো এই ইমোজিটা, নেক্সট ভিডিওতে তোমাদেরকে শাউট আউট দিয়ে দেবো। বেশি বকবে না করে আজকের ধামাকাদার ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলো তোমাদেরকে এই ট্রান্সফরমার রোবটের ব্যাপারে কিছু তথ্য দেওয়া যাক। মানে এটার কি সুপার পাওয়ার থাকবে নাকি কোনো একটা অ্যাবিলিটি থাকবে বা কি থাকবে এটার, বা এটা তোমরা গেমে নিয়ে কি করবা বা এটা কি হতে যাচ্ছে। সর্বপ্রথম তোমাদের কিছু কথা বলে নি। তো গাইস এই ট্রান্সফরমার রোবটটা কি হতে যাচ্ছে আর ট্রান্সফরমার বলতে বা কি। তো গাইস ট্রান্সফরমার রোবট বলতে ধরো তোমাদের একটা গাড়ি থাকবে, সেই গাড়িটা কিন্তু একটা ট্রান্সফরমার রোবট। মানে গাড়িটায় যদি তোমরা কোনো অপশন পাও ওই গাড়িটায় যেই টিপ দিবা সাথে সাথে কোনো একটা অপশনে টিপ দিলে সাথে সাথে তোমার ক্যারেক্টারটা মানে গাড়িটা রোবট হয়ে যাবে অথবা রোবটটা ট্রান্সফর্ম হয়ে গাড়িতে পরিণত হবে। তো এটাকেই বলে ট্রান্সফরমার রোবট বা ট্রান্সফরমার কার রোবট। তো গাইস এখন তোমাদের বলি এটার কি অ্যাবিলিটি থাকবে। তো গাইস এটার আপাতত কোনো অ্যাবিলিটি আমি এই ভিডিওতে দেখতে পাচ্ছি না, যেটা সম্ভবত এই ভিডিওতে দেখাচ্ছে। কিন্তু গাইস তোমরা যদি চাও এই রোবটের কোনো ট্রান্সফরমার অ্যাবিলিটি, যেমন ধরো তোমরা যদি চাও এখানে যে এই রোবটের কোন একটা মানে আগুন থেকে মানে আয়রন বার যেভাবে আগুন থেকে পাওয়ার বেরায় সেভাবেই যদি তোমরা চাও এটারও একটা হাত থেকে মিসাইল বেরায় বা লঞ্চার বেরায়, এটা যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে দাও, সেটা ডেভেলপার অ্যাড করে দেওয়ার চেষ্টা করবে। এবং তোমরা যদি চাও এটার কোনো মানে হাতে জোরে একটা ঘুষি মারার বা হ্যামার এনে দেওয়ার বা এটা যেহেতু অটোমেটিক আকাশে ওড়ার কোনো অ্যাবিলিটি বা মানে তোমরা যদি সুপার পাওয়ার চাও এটারও, সেটা তোমরা কমেন্ট বক্সে বলে দিতে পারো, সেই অনুযায়ী ডেভেলপার অ্যাড করে দিও। তো ট্রান্সফরমার রোবটের ব্যাপারে কিন্তু আমি তোমাকে সবকিছু খুলে বললাম বা এটা কি অ্যাবিলিটি হতে যাচ্ছে সেটা কিন্তু আমি খুলে বললাম। তো গাইস এখন তোমাদের চলো, তোমরা অনেকেই জানো আমাদের অনেক আগে গেমের ভিতরে রোজ রয়্যাল কার অ্যাড হয়ে গেছে, যেটা তোমরা অনেকেই পাও নাই, সেটা আজকে তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা কি করবা, সর্বপ্রথম আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবা, ওখানে রোজ রয়্যালের লিঙ্ক দেওয়া আছে, এটা ক্রোমে গিয়ে ডাউনলোড করে নেবা, তাহলেই হয়ে যাবে। আর তোমরা কি করবা, তার আগে তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই তারা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর গাইস তোমাদের একটা কথা বললে নেই, তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ। তোমরা যারা আমার এই ভিডিও বেশি বেশি করে দেখছো, তোমাদের কারণে আমার ওয়াচ টাইম 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে এবং কিছু দিনের ভিতরে এগুলোও কমপ্লিট হয়ে যাবে এবং আমার চ্যানেলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো গাইস তোমাদের আবারও মেনি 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 থ্যাংক ইউ। তো তোমরা যে আমাকে এখনো সাপোর্ট করে আছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। এখন তোমরা কিভাবে এই রোজ রয়্যাল তোমাদের গেমের ভিতরে অ্যাড করবা সেটা জানা যাক। আর তোমরা যদি এখনো রোজ রয়্যাল ডাউনলোড না করতে পারো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক আছে, সেটা কমেন্টে গিয়ে পেস্ট করে ডাউনলোড করে নিও। চলো এখন গেমে অ্যাড করার প্রসেসটা দেখানো যায়। রোজ রয়্যালসের ফাইলটা ডাউনলোড করবা, তোমরা কি করবা, তোমাদের আরজিস্টল ওপেন করবা, তারপর এখানে লোড বলে সেকশনে ক্লিক করবা, তারপর তোমরা করবা কি এখান থেকে তোমার মানে এখান থেকে তোমার যে রোজ রয়্যালের যে ফাইলটা আছে সেইটা খুঁজে নেবা। তো আমি এখান থেকে আমার রোজ রয়্যালসের ফাইলটা খুঁজে নিয়েছি, যেটা অনেক দূরে ভাই, এটা আমি কি করছি আমি নিজেও জানি না। তো এখান থেকে আমি কি করতেছি, আমি একটু খুঁজতেছি কোথায় কোথায়। আর তোমরা বুজিকারে যদি ফাইল চাও সেটা আমি দিতে পারবো, সমস্যা নাই। বুজিকারের ফাইলটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো গাইস আমি রোজ রয়্যালের ফাইলটা কিন্তু পেয়ে গেছি এবং যেই আমি ক্লিক করছি এখানে কিন্তু আমার রোজ রয়্যাল স্পন হয়ে গেছে। তো তোমরাও কি করবা, এভাবে তোমাদের গেমের ভিতরে রোজ রয়্যাল স্পন করতে পারবা। আর তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো না তাদের লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। গাইস তোমাদেরকে বলিনি, তোমরা যদি এখনো রোবট অ্যাড না করতে পারো তাহলে কিছুদিন অপেক্ষা করো, আমি তোমাদেরকে রোবটের চিট কোড বলে দেবো অথবা ফাইলটা দিয়ে দেবো যখনই ডেভেলপার গেমের ভিতরে অ্যাড করে দিবে, ঠিক আছে। তো তোমরা সেই পর্যন্ত অপেক্ষা করো। আর এই ভিডিওতে বেশি বেশি করে রোবট লিখে কমেন্ট করো, ট্রান্সফরমার রোবট লিখে কমেন্ট করো, তাহলে ডেভেলপারের চোখে পড়ে যাবে এবং তোমাদেরকে তাড়াতাড়ি করে গেমে আপডেট নিয়ে আসবে। তো গেমে আপডেট কবে আসবে সেটা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল জানিয়ে দেবো, তোমরা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন থাকতে পারো। সো গাইস আজকের জন্য টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। সেই ভিডিওতে তোমাদের অবশ্যই আমি এই নতুন ট্রান্সফরমার রোবটের ফাইল অথবা চিট কোড দিয়ে দেবো। তো সেই পর্যন্ত ভালো থেকে সুস্থ থাকো, টাটা বাই বাই।